ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিক প্রায় 2 লক্ষ স্কোয়ার ফিট 10তলা বিল্ডিং, ডিজাইনড আর্কিটেকচারালি ডিজাইন। প্রায় 5,000 ছাত্র এখানে অধ্যয়ন করে। এমন একটা এয়ার কন্ডিশনিং সিস্টেম আমরা চাচ্ছিলাম যেটা টেকসই হবে, আমাদের কাস্টমার্স রিকোয়ারমেন্ট ফুলফিল করবে। প্রায় 3 বছর ধরে এলজি এয়ার কন্ডিশনার এখানে চলছে। একদম একটা টাফ কম্পিটিশনের মাধ্যমে আমরা সিলেক্ট করেছিলাম এলজিকে, মেইনলি বিকজ এমন একটা কোম্পানি চাই যার সার্ভিস সবসময় ভালো হবে এবং আফটার সেল সার্ভিসও আমরা খুব ভালো চাই। তো আমি 3 বছর অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এলজির পারফরমেন্স হ্যাজ বিন এক্সেলেন্ট। আমরা এলজির পারফরমেন্সে খুবই খুশি। এবং যখন ছোটোখাটো 2-1টা প্রবলেম হয়েছে, যখনই সংবাদ দিয়েছি তারা এসে আমাদের এটা সার্ভিসিং করেছেন। আমরা লক্ষ্য করেছি যে ইলেকট্রিসিটি কনজাম্পশনও পারফরমেন্সের তুলনায় যথেষ্ট সাশ্রয়ী। তো ওভারঅল আমি বলবো এলজি হ্যাজ বিন এ গুড চয়েস।